গুড মর্নিং ভিউয়ার্স। আমি ডক্টর এস এ রহমান, বিএইচএমএস। আজকে আপনাদের কাছে একটা গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি ওষুধের আলোচনা করতে আসলাম। সেটা হলো অ্যান্টিমোনিয়াম টার্টারিকাম, বা শর্টে বলা হয় অ্যান্টিম টার্ট, যেটা টার্টার এমেটিকও বলা হয় কমন নেম। ভেজিটেবল সোর্সের একটা খুব ভালো ওষুধ। এই ওষুধটা এক্ষুনি আমার বলার উদ্দেশ্য হচ্ছে, এই সময় দেখা যাচ্ছে যে ওয়েদার যেভাবে চেঞ্জ হচ্ছে আর টেম্পারেচারটা ফ্ল্যাকচুয়েশন হচ্ছে, যেভাবে দিনে একরকম ওয়েদার, প্রথম রাতে একরকম, আবার শেষ রাতে দেখবেন কীভাবে আবার ঠান্ডাটা বাড়ছে। তাতে কি হচ্ছে, ভাইরাসগুলোর উপদ্রব খুব বাড়ছে, ভাইরাস ব্যাকটেরিয়ার, আর রোগ অনেক হচ্ছে। বিশেষ করে এত বেশি ঠান্ডা, কাশি এবং সর্দি হচ্ছে, অত্যাধিক কাশি, কেসেই যাচ্ছে ছোট বড় সবাই। তো এই জায়গায় এই ওষুধটা অত্যন্ত অ্যাপ্রোপ্রিয়েট। অত্যন্ত দেখবেন যে কেউ ঠান্ডা লাগিয়েছে কোনো কারণে, বা হঠাৎ গরমে মেঝেতে শুয়েছিল, ঠান্ডা লেগে গিয়েছে, বা ফ্রিজের জল খেয়েছে, আইসক্রিম খেয়েছে বাচ্চারা, ঠান্ডা লেগে গিয়েছে, এবং ঠান্ডা এমন লেগেছে যে বুকে ঘড় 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 করে আওয়াজ হচ্ছে, র্যাটলিং সাউন্ড। একটা স্টেথোস্কোপ বসিয়ে যদি আমরা অসকালটেশনটা নিই, তাহলে দেখা যায় র্যাটলিং সাউন্ড, ঘড় ঘড় করে আওয়াজ হচ্ছে। বাচ্চা যে শুয়ে থাকবে না, বাচ্চার পাশে মা বা বাবা যে থাকবে, সে ঘড় ঘড় করে আওয়াজ পায় বাচ্চার বুক থেকে। এই জায়গাটা এই ওষুধের জন্যে খুব, এটাই কিনোট বলা হয়, যে এইটা যদি আমি পাই এবং সাথে আরও কিছু সিমটম বলছি, সেগুলো যদি থাকে, তাহলে আপনি অ্যান্টিম টার্টটা ঘরোয়া ওষুধ হিসাবে দিতে পারেন। এবং এটা বলা যায় যে 2 থেকে 3 দিনের মধ্যে বাচ্চা সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে, আশা করা যায়। কিভাবে দেবেন আমি পরে আসছি। তো কারণ হচ্ছে কি, ঠান্ডা লাগানো, চায় সে বরফ আইসক্রিম খেয়ে ঠান্ডা লাগাক, চায় সে ঠান্ডাতে অনেকক্ষণ স্নান করে ঠান্ডা লাগাক, অথবা সে ঠান্ডায় মেঝে শুয়ে আছে, বা জানলাটা খোলা ছিল, সারা রাত শুয়েছে, সকালেও শুয়েছে, বাচ্চাটার ঠান্ডায় লেগে গেছে, ছোটো বাচ্চার ঠান্ডা লেগে গেছে, দেখবেন জানলা যদি বাইরের খোলা থাকে, যেহেতু ওয়েদারটা হয়ে যাচ্ছে, সকালের দিকে ঠান্ডা হয়ে যাচ্ছে, ভোরের দিকে ঠান্ডা লেগে যায়। এই সময় এই ওষুধটা আপনার খুব বেশি কার্যকরী। আচ্ছা, 2 নম্বর একটা যেটা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ব্যাড এফেক্ট অফ ভ্যাকসিনেশন বলা হয়। মানে কি, ভ্যাকসিন দেওয়া হয়েছে, কোনো ভ্যাকসিন দেওয়া হয়েছে, তার একটা কুফল, তার একটা প্রতিক্রিয়া হিসেবে একটা রোগ তৈরি হয়ে গেছে। এটা হয়। তা এটা ভ্যাকসিনের সমস্যা নয়, হচ্ছে কি এটা দেওয়ার ফলে বডি সেটাকে অ্যাডাপ্ট করার জন্যে একটা সময় নেয়, আর মাঝখানে কিছু তার কমপ্লিকেশন আসতেই পারে, সেইটা চাই বাচ্চা হোক চাই বড় হোক। এটা প্রিকশন হিসাবে কেউ ভ্যাকসিন দিয়েছে, যেমন আমাদের কিছুদিন আগে দেখলেন যে পুরো ভ্যাকসিনগুলো দেওয়া হচ্ছিল, রুবেলার মিজেলের ভ্যাকসিন দেওয়া হচ্ছিল। তাতে কি হয়, অনেক সময় বাচ্চাদের সমস্যা আসতে পারে, তারপরেই বাচ্চাটার জ্বর ভাব, তারপরে কাশি শুরু হয়েছে, কারণ কি তার ভাইটাল ফোর্সটা ডিরেঞ্জড হয়েছে। তার একটা নর্মাল রিদমে ভাইটাল ফোর্সটা থাকে, সেটা কি হয়েছে, ডিরেঞ্জড হয়ে গেছে, সেটাই হচ্ছে রোগের কারণ। তো এই ক্ষেত্রে ব্যাড এফেক্ট অফ ভ্যাকসিনেশন, ভ্যাকসিন দেওয়ার পরে বাচ্চাটার এই রোগগুলো না থাকলেও যদি খাওয়ানো হয় বাচ্চাটাকে, বা বড়রা তো ভ্যাকসিন দেয়নি, বড়দের যদি ওই সিমটমগুলো থাকে, আর বাচ্চাদের যাদের ভ্যাকসিন দেওয়া হয়েছে তাদের চাই কোনো সমস্যা আসুক বা না আসুক, এটা যদি কিছুদিন খাইয়ে যাওয়া হয়, 2 থেকে 3 দিন, আশা করা যায় ওর ওই সমস্যাগুলো আর আসবে না। বা এসেছে কারোর খুব ঘড়ঘড় করছে, আপনি দিচ্ছেন 2 থেকে 3 দিন, ভালো হয়ে যাবে, আশা করা যায়। আর একটা কি, কাশিটা কেমন হবে সেটার একটা বিশেষত্ব আছে। সেটা কি, মনে করুন কাশিটা আপনার হচ্ছে এমন যেন বুকে বা গলায় কিছু আটকে আটকে আসছে, বাচ্চা তুলতে পারছে না, কফটা যেন গলায় আটকে আছে, বা ল্যারিংসে এমনভাবে আছে যে উঠাতে পারছে না, ছোট ছেলে মনে হচ্ছে গলায় কিছু আটকে আছে, বড়রাও উঠাতে পারছে না, মনে হচ্ছে অনেকটা যেন আটকে আছে। এই অবস্থায় হ্যাঁ, এই ওষুধটা চিন্তা করা যায়। আর সাথে আরও কিছু সিমটমের জন্য ওষুধটা আপনি দিতে পারেন। যেমন মনে করুন স্কিন ডিজিজ এই সময় সাধারণত এই স্প্রিং, এখন বসন্তকাল, এই বসন্তকালে চিকেন পক্সটা হচ্ছে, বসন্ত রোগ বলা হয়।
তা বসন্ত রোগটা যেরকম দেখতে দেখবেন একটু বড় মতো থাকে আর মাঝখানটা একটু চাপা মতো থাকে, যে দাগটা পড়ে যায় বা যেটা ইয়েটা হয় বসন্ত যেটা হয় সেটা কি হয়, ভেতরে তো আপনার রস থাকবে আর এরকম বড় মতো ফোড়াটা হয় আর মাঝখানটা একটু চাপা মতো থাকে। তা এই ধরনের যদি স্কিন ইরাপশানগুলো হয় স্কিনে, তাহলে আপনি অ্যান্টিমটারটা দিতে পারবেন। অন্য ওই সব সিমটমগুলো যদি আপনি পান সাথে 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 এটা দিতে পারবেন। আচ্ছা, কীভাবে খাওয়াবেন? মনে করুন জ্বর এসছে, খুব কাশি হয়েছে বাচ্চাদের, হ্যাঁ বাচ্চা কোনো অবস্থায় রিলিফ হচ্ছে না, বমি করছে, বমিতে তার কফ উঠছে, গাজা গাজা মতো কফ উঠছে, তা এবং শোয়ালে বসালে সে কাঁচতে কাঁচতে উঠে বসছে এবং এতটাই দুর্বল হয়ে যাচ্ছে তার চোখ মুখগুলো একদম নীল হয়ে যাচ্ছে, কেন অক্সিজেনের অভাবে। সেটাকে বলা হয় যে অ্যাসফিক্সিয়া নিওনেটারাম। বাচ্চাদের শ্বাসকষ্ট হতে হতে একদম ছোট বাচ্চাদের অ্যাসফিক্সিয়া নিওনেটারাম এমন হচ্ছে যে চোখ মুখ নীল হয়ে আসলো, শ্বাস প্রশ্বাস নিতে পারছে না, কিন্তু কাঁচতে কাঁচতে তার কষ্ট হচ্ছে। তা এই অবস্থায় বাচ্চা যেদিকেই থাকুক, চাই সে দাঁড়াক, চাই সে বসুক, চাই সে হাঁটাচলা করুক, তার কিন্তু কষ্ট হয়। শুধু ডান কাত হয়ে শুলেই তার আরাম, নাহলে অন্যভাবে শুলেও যেন তার বমি হচ্ছে বা বমির ভাব থাকছে। শুধু ডান দিকে কাত হয়ে শুলেই আরাম। আমি আগের দিন ব্রায়ানিয়ার যে কথাটা বলেছিলাম তার সাথে এই সিমটমটার যথেষ্ট মিল আছে, দেখবেন ওইটারও ডান দিকের শুলে আরাম থাকে। তো ঘটনা হলো যে যে এই অবস্থায় আপনি বাচ্চাকে এই ওষুধটা কিভাবে দেবেন? আপনি কোনো রেপুটেড কোম্পানি থেকে অ্যান্টিম টার্ট 30 কিনুন। কোনো কোম্পানিতে চেষ্টা করুন সিল্ড ফায়ার কেনার। 30 কিনে 2 ঘন্টা পর পর 2 থেকে 3 ফোঁটা করে দিন, যদি বাচ্চা 12-13 বছরের নিচে হয়। আর যদি তার উপরে হয় তাহলে 5-6 ফোঁটা করে 2 থেকে 3 ঘন্টা অন্তর দিন, যতক্ষণ জেগে আছে। এর সাথে আপনি আর একটা জিনিস করতে পারেন, 2 নম্বর ওষুধ ক্যাসিয়া সোফেরা মাদার টিংচার। এই ওষুধটাও আপনি 30 ml কিনে নেবেন, আর এইটা 10 ফোঁটা করে দিনে 3 বার, 10 ফোঁটা করে দিনে 3 বার হাফ কাপ গরম জলে দিয়ে দেবেন। খাওয়ার আগে হোক পরে হোক, আপনি যখন হোক দিলেই হলো। এটা যদি 12-13 বছরের নিচের বাচ্চা, তার উপরে যদি হয় ক্যাসিয়া সোফেরা মাদার 20 ফোঁটা করে দিনে 3 বার দেবেন। দেখবেন ওই কাশিটা 2-3 দিন একটু 2-3 দিনের মধ্যে আরাম হয়ে যাবে এবং কফটা তার বেরিয়ে যাবে। আচ্ছা, যদি জ্বর খুব বেশি থাকে, তাহলে কি করবেন? জ্বরের জন্য ফেরামফস 12x ট্যাবলেট 4টে করে, বড়রা হলে 4টে করে 3 বার ক্যাসিয়া সোফেরার সাথে দেবেন। আর যদি 13 বছরের নিচে বাচ্চা হয় 2টো করে দিনে 3 বার দেবেন ফেরামফস বায়োকেমিক ট্যাবলেট। আচ্ছা, এতে গেল ওষুধ। এরপর ম্যানেজমেন্ট, বাচ্চাটাকে কীভাবে রাখবেন। দেখবেন চেষ্টা করবেন ভোরের দিকে যে জানলাটা খোলা থাকে না, এতে এই রোগটা বেশি সমস্যা হচ্ছে। জানলাটা বন্ধ করে শোবেন, 1 নম্বর। 2 নম্বর হচ্ছে বাচ্চাকে বেশি, যেহেতু অ্যাডিনো ভাইরাসের একটা এখন খুব দৌরাত্ম্য চলছে, সেহেতু বাচ্চাকে বেশি বাইরে বার করবেন না। যেখানে গ্যাদারিং আছে অনেক কটা বাচ্চা একসাথে করে, সেসব জায়গায় বাচ্চা না থেকে যদি ঘরেই বাচ্চা খেলাধুলা করে সেটাই ভালো হয়। ছোটাছুটি করে খেলাধুলা করুন, আর পুষ্টিকর খাবার দিন বাচ্চাকে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। এইগুলোই হচ্ছে ম্যানেজমেন্ট। আর একটা কথা, আপনি এই ট্রিটমেন্ট করতে করতে আপনি অন্য ট্রিটমেন্টের সাথে বা অন্য ডাক্তারের দেখানোর সাথে সাথে এই ওষুধটা করতেই পারেন, এতে কোনো সাইড এফেক্ট নেই। আর অন্য ওষুধও যদি আপনার সাথে চলে, চেষ্টা করবেন 10 মিনিট আগে পিছিয়ে দিয়ে এই ওষুধটা খাওয়াতে, যেভাবে বললাম। তাহলে আশা করা যায় এই রোগটার আর বিশেষ ছড়াবে না এবং বাচ্চাগুলোর যে একটা জীবনহানির মতো দুর্ভাগ্যজনক ঘটনা ঘটছে, রোজই পেপারে আসছে, সেই জিনিসটা থেকে আশা করা যায় বাঁচা যাবে। হ্যাঁ, কোনো সাইড এফেক্ট নেই। এটা আপনি ঘরোয়া চিকিৎসা হিসাবে নিতেই পারেন। এই বলে আজকে রাখলাম। এরপরে আমার একটা গুরুত্বপূর্ণ ভিডিও আনছি, আপলোড করছি, নজর রাখুন। সপ্তাহখানেকের মধ্যেই ছাড়বো আশা করি।